হ্যালো এভরিওয়ান, আগের পার্টে তো দেখালাম যে ট্রেনে উঠে গেছি এবং উঠে যাওয়ার 1 ঘন্টার মধ্যেই এডিট করে তোমাদের সাথে প্রথম শর্টসটা আপলোড করেই দিয়েছি। এখন বাজে 8টা, এই যে দেখো আপলোড করছি আমি 8টার সময়। তারপর ব্যাগ থেকে একটা বই বার করলাম, গল্পের বইটাই পড়ছিলাম, কিছুটা পড়েছি। এই বইটা আমি বার্থডেতে পেয়েছিলাম। আজকে ট্রেনে ওঠার পর থেকে সবই ফাস্ট ফাস্ট হচ্ছে, দেখো ব্রেকফাস্টটাও তাড়াতাড়ি হয়ে গেল। আর তারপর বাড়ি থেকে ফলও এনেছিলাম, পেয়ারা খাচ্ছিলাম। আর এখানে আমি জুয়েলের ফোনে অনেক কটা সুন্দর সুন্দর ছবি তুলেছি, সেগুলোই চেক করছিলাম আর কি। ইতিমধ্যে ট্রেনেই কতগুলো ছবি তুলে দিয়েছি ঝিলিকের। এবার জানি না আরো কত ছবি যে তুলতে হবে বাকি ট্রিপে। ট্রেনে বসে কি আর করব, ওর ফোন থেকে প্রচুর ছবি তুলেছি আর সেগুলোই উল্টোপাল্টা নাম ফাম লাগিয়ে স্ট্যাটাস লাগাচ্ছিল। আর ব্যাগ থেকে এত খাবার বের করে ভাবলাম কি খাবো, শেষ অবধি মা যে মাখানাটা ভেজে দিয়েছিল একটু ঘি রোস্ট করে, সেটাই খাচ্ছিলাম। আর এনজেপি মানে নর্থের দিকে যাওয়ার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগে এই যখন ফারাক্কা ব্যারেজটা আর কি ক্রস করি। আচ্ছা, তোমরা যারা ভিডিওটা দেখছো কমেন্টে জানাও তো কটা গেট রয়েছে ফারাক্কার, একদম গুগল করবে না। ট্রেনে যে চার্জিং পয়েন্টটা দেওয়া থাকে, আমি সেখানে ফোনটা চার্জে বসিয়েছিলাম, এত হ্যাং করছিল, তাড়াতাড়ি খুলে নিয়ে জুয়েলের থেকে এই পাওয়ার ব্যাঙ্কটা নিয়ে তারপর চার্জে দিয়েছিলাম। মালদা ঢোকার আগে ট্রেন এতক্ষণ দাঁড়িয়েছিল যে আমি জুম করে করে দেখছিলাম যে কার বাড়িতে কি ফল হয়েছে, ভাবো। আর তারপর মালদা থেকেই আমাদের লাঞ্চটা অর্ডার করা হয়েছিল, বিরিয়ানি। ভালো করে লাঞ্চ টাঞ্চ করে এবার আমি আমার সাইড আপার সিটে চলে গেছি, যেটা আমার নিজস্ব সিট। সেখানে এবার বিছানা করে নেব আমি রেস্ট, পরের শর্টসটার জন্য তোমরা কিন্তু ওয়েট করো। আরেকটা কথা আবারও বলছি, ট্রেনের ভয়েসগুলো কিন্তু খুব বেশি ক্লিয়ার হবে না, সো ওটাও একটু তোমরা দেখে নিও। বাই।